আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আর অনেক রাতেই ভুড়ি আনছিল, গরুর ভুড়ি, আর স্বপ্ন থেকে সাথে ডিমও আনছিল। তো ভুড়ি সুন্দর করে আমি পরিষ্কার করে গরম পানি দিয়ে আর এখন জ্বালিয়ে রাখতেছি। আর এটা কিন্তু সকালে রান্না করব। আর এই যে সকালে আমি রান্না করার জন্য প্রস্তুত হয়ে গেছি। আর এই যে সে জ্বালিয়ে রাখা ভুড়ি, আর এই ভুড়ি কিন্তু জ্বালিয়ে রাখলে কিন্তু অনেক টেস্ট লাগে। মাছ চাষিদেরকে দেখতাম যখন ফ্রিজ ছিল না তখন জাল লবণ হলুদ দিয়ে জাল দিয়ে রেখে দিত। আর আমি কিন্তু ছোটো ছোটো টুকরা করে নিয়েছি আর সুন্দর করে পরিষ্কার করে নেব এখন। আর আমি অনেক কয়েকবার ধুয়ে নিলাম। আর অনেক তেল ছিল ভুড়িতে, তো তেলও কিছুটা বের হয়ে গেছে। আর এরকমভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এর সাথে যে মশলাগুলো দিব সবগুলো কিন্তু আমি আজকে বেটে রেখেছি আলাদাভাবে। মানে বন্ধু বসে যত মশলা লাগে ভুড়িতে সে একই মশলা লাগে। তো আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি তেজপাতা সাথে রেখে দিয়েছি আর এই মশলার সাথে দিয়ে দিব। আর এটা কষিয়ে নিব, যেহেতু আমি ভুড়ি চাল দিয়ে রেখেছিলাম। আর রান্না করতে কিন্তু বেশি সময় লাগবে না। আর এটা আমি নাড়িয়ে চাড়িয়ে হালকা একটু পানি দিয়ে ঢেকে দিব। আর ঢেকে দিলে মশলাটা কিন্তু কষানো হবে। আর কষানোর পর কিন্তু গোছগুলা দিয়ে দিলে বেশি মজা লাগে। আর আপনারা কোথায় কী নামে পরিচয় মানে এই হোজের অবশ্যই জানাবেন। আমরা কিন্তু হোজ বলি, আর এই সিলেটি ভাষায় বট বলে। অনেকে অনেক কথা বলে এর নাম, কিন্তু আমরা হোজ বলি আমাদের ভাষায়। এখন মশলার ভিতর আমি ভুড়িগুলা দিয়ে দিলাম। আর আমি ভুড়িতে বেশি ঝোল রাখবো না। আর এই যে তেল ছাড়বে এই তেলেই কিন্তু আমার কষানো হয়ে যাবে। আর আমি হালকা একটু পানি দিব পরে ঝোলের দেওয়ার জন্য। আর এই ঝোলটা শুকিয়ে যাবে, ভাজা ভাজা করে ফেলবো। আমার কিন্তু কষানো প্রায় শেষ। এখন আমি অল্প পানি দিয়েছি, শুধু ঝোল শুকাবে আর এটা ভাজা ভাজা হবে, সিদ্ধ হয়ে যাবে এই জন্য। আর এভাবেই কিন্তু আমার কাছে ভুড়ি ভুনা বা ভাজিটা খুবই মজা লাগে। আর অনেকে আছে ভুড়ি ভুনা খেতে পছন্দ করে না, আর আমার কাছে কিন্তু খুবই মজা লাগে। আর আমার রান্নাটাও প্রায় হয়ে গেছে। এখন আমি জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আগে কিন্তু আমি দিয়েছি বাটা মশলার সাথে, কিন্তু আবার একটু ছিটিয়ে দিলাম। আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে আমার ভুড়ি ভুনাটা। ভালো থাকবে।